তারপর হাজার বছর ধরে আমি পথ হাঁটতে চেয়েছি পৃথিবীর পথ, সিংহুর সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি, বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণে, চারিদিকে চারি সমুদ্র সফর আমাকে শান্তি দিয়েছিল নাচরের বনলতা সেন। তারপরে আসে চুলতার কবিকার অন্ধকার বিদিশার নেশারি, মুক্তার সবস্ত্রের কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যেই যখন চোখে দেখে দারুচিনি দেওয়ার দ্বীপের ভেতরে, তেমনি দেখেছি তাকে অন্ধকারে, বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীরের মতো চোখ তুলে নাচরের বনলতা সেন, সমস্ত দিনের শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসেন, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, সব পাখি সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজনরা, তখন গল্পের তলে জোনাকির রং চিলমিল সব পাখি ঘরে আসে, জীবনের সব সব নদী ফুরায় জীবনের সব লেনদেন, শুধু থাকে অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন।